वेलकम बैक फ्रेंड्स टू विजन डब्ल्यू बी सी एस। विजन डब्ल्यू बी सी एस यूट्यूब चैनल सबाई के स्वागत। डब्ल्यू बी सी एस 2021 के लक्ष्य कर डब्ल्यू बी सी एस मेन्स मक प्रैक्टिस टेस्ट सीरीजा चल रही तर सेट नम्बर 49 आज के कवर करब। सेट नम्बर 49 एंड 50 ते एज पर शेड्यूल जो दैट सेट नम्बर 49 और 50 ते पेपर 5 अफ डब्ल्यू बी सी एस मेन्स पेपर 5 एर इकोनॉमी सेक्शन टाके कंप्लीट करब। सो जरा जरा चैनल नतून आछो चैनल के लाइक सब्सक्राइब करे नाओ, वीडियोस गुलो भालो लागले लाइक करो शेयर करो एंड आमादेर समस्त यूट्यूब क्लासेस एर फ्री पीडीएफ नोट्स तुम्हारा पे जाबे आमादेर विजन डब्ल्यू बी सी एस एर ऑफिशियल एपे जेटा तुम्हारा गूगल प्ले स्टोर थेके डाउनलोड करते पारो एज वेल एज आमादेर टेलिग्राम चैनले तुम्हारा जॉइन करते पारो। सो मूविंग ऑन फर्स्ट क्वेश्चन द मनी मल्टीप्लायर इन एन इकोनॉमी इनक्रीजेस विथ विच वन ऑफ द फॉलोइंग। मनी मल्टीप्लायर एक इकोनॉमी ते कौन इनक्रीज करे। ऑप्शन ए इनक्रीज इन सीआरआर इन द बैंक्स जदि बैंक के कैश रिजर्व रेशियो बेड़े जाए तक मनी मल्टीप्लायर इनक्रीज करबे। ऑप्शन टू दैट इज ऑप्शन बी इनक्रीज इन स्टैटटरी लिक्विडिटी रेशियो इन द बैंक्स। ऑप्शन सी इनक्रीज इन द बैंकिंग हैबिट ऑफ द पीपल एंड ऑप्शन डी इनक्रीज इन द पॉपुलेशन ऑफ द कंट्री। तो ये चारटे सिचुएशन मध्य कौन सिचुएशन मनी मल्टीप्लायर एक इकोनॉमी इनक्रीज करे। तो सठिक उत्तर हे ऑप्शन सी दैट इज इनक्रीज इन द बैंकिंग हैबिट ऑफ द पीपल। जदि मानुषरा बेशी मानुषरा बैंकिंग परिसेवा यूज करे व्यवहार करे इन दैट केस मनी मल्टीप्लायर ऑफ एन इकोनॉमी इन एन इकोनॉमी विल इनक्रीज। सो बैंकिंग इनक्रीज इन द बैंकिंग हैबिट ऑफ ऑफ द पीपल विल लीड टू इनक्रीज इन द मनी मल्टीप्लायर ऑफ एन इकोनॉमी। क्लियर मूविंग ऑन विच वन ऑफ द फॉलोइंग इज लाइकली टू बी द मोस्ट इन्फ्लेशनरी इन इट्स इफेक्ट। ऑप्शन ए रीपेमेंट ऑफ पब्लिक डेप्थ। ऑप्शन बी बोरोइंग फ्रॉम पब्लिक टू फाइनेंस अ बजट डेफिसिट। ऑप्शन सी बोरोइंग फ्रॉम द बैंक्स टू फाइनेंस अ बजट डेफिसिट और ऑप्शन डी क्रिएशन ऑफ न्यू मनी टू फाइनेंस अ बजट डेफिसिट। तो ये चारटे सिचुएशन मध्य सब थे बेशी इनफ्लेशनरी इफेक्ट कौन होते पारे। ऑप्शन तुम्हारे सामने आछे तारातारी कमेंट बॉक्स आंसर करबे। तो एब्सोल्युटली फ्रेंड राइट आंसर होबे ऑप्शन डी दैट इज क्रिएशन ऑफ न्यू मनी टू फाइनेंस बजट डेफिसिट। जदि नतून मनी कैश के प्रिंट करा होए न्यू मनी के प्रिंट करा होए बजट डेफिसिट के फाइनेंस करार जन्नो तार जे इफेक्ट होबे सब थेके बेशी इनफ्लेशनरी होबे इनफ्लेशनटाके सब थेके बेशी इफेक्ट करबे सब थेके बेशी इनक्रीज करबे। क्लियर मूविंग ऑन कंसीडर द फॉलोइंग स्टेटमेंट्स द इफेक्ट ऑफ डिवैल्यूएशन ऑफ अ करेंसी इज दैट इट नेसेसरीली इम्प्रूव द कम्पिटिटिवनेस ऑफ द डोमेस्टिक एक्सपोर्ट्स इन द फॉरेन मार्केट। सेकेंड स्टेटमेंट हे इनक्रीज द फॉरेन वैल्यू ऑफ डोमेस्टिक करेंसी और थर्ड हे इम्प्रूव द ट्रेड बैलेंस। तो डिवैल्युएशन एक करेंसि डिवैल्युएशन कर ले इफेक्ट होते पारे तीनटे स्टेटमेंटर मध्य कौन स्टेटमेंटगुलो करेक्ट विथ रिलेटेड टू डिवैल्युएशन ऑफ अ करेंसि। तो तारातारी कमेंट बॉक्स आंसर टा जानाओ। सो राइट आंसर विल बी ऑप्शन ए वन ओनली। जदि कोनो करेंसी ए डिवैल्युएशन करा हाए इन दैट केस कम्पिटिटिवनेस ऑफ द डोमेस्टिक एक्सपोर्ट इन फॉरेन मार्केट फॉरेन मार्केटे जे डोमेस्टिक एक्सपोर्टर कम्पिटिटिवनेस होबे सेटा इम्प्रूव होबे बट ट्रेड बैलेंस टा इम्प्रूव होबे ना इनफैक्ट ट्रेड बैलेंस विल डिटोरिएट as well as foreign value of the domestic country currency will also decrease. So right answer will be option A, one only. Moving on. Consider the following. Foreign currency convertible bonds, foreign institutional investment with certain conditions, third, global depository receipts, or fourth, non-resident external deposits. Which of the above can be included in foreign direct investment? FDI te ei charte option er moddhe kon ti gulo FDI sathe jukto ache ba it can be included in the FDI. Taratari comment box answer ta korbe.
রাইট আনসার উইল বি অপশন এ, 1, 2, 3। দেখো নন রেসিডেন্ট এক্সটার্নাল ডিপোজিট ছাড়া বাকি তিনটে যে স্টেটমেন্ট দেওয়া আছে, এই তিনটে স্টেটমেন্টই কিন্তু এফডিআই এর সাথে ইনক্লুডেড থাকে বা এফডিআই এর মধ্যে কাউন্ট হয়। ওকে, সো এটা মনে রাখবে। মুভিং অন, উইথ রেফারেন্স টু আরবান কোঅপারেটিভ ব্যাংকস ইন ইন্ডিয়া কনসিডার দ্য ফলোয়িং স্টেটমেন্ট। আরবান কোঅপারেটিভ ব্যাংক কে রেফার করে এখানে তিনটে স্টেটমেন্ট দেওয়া আছে, তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে উইচ অফ দ্য অবভ থ্রি স্টেটমেন্ট ইজ অর আর কারেক্ট। ফার্স্ট স্টেটমেন্ট বলছে দে আর সুপারভাইজড অ্যান্ড রেগুলেটেড বাই লোকাল বোর্ড সেট আপ বাই দ্য স্টেট গভর্নমেন্ট। সেকেন্ড স্টেটমেন্ট বলছে দে ক্যান ইস্যু ইকুইটি শেয়ার অ্যান্ড প্রিফারেন্স শেয়ার্স। আর থার্ড স্টেটমেন্ট বলছে দে ওয়ার ব্রট আন্ডার দ্য প্রিভিউ অফ ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট 1949 থ্রু অ্যান অ্যামেন্ডমেন্ট ইন 1966। এই তিনটে স্টেটমেন্টের মধ্যে which of the statements, which of the above statements are correct regarding the urban cooperative banks? Option hocche A, 1 only, B, 2 and 3 only, C, 1 and 3 only, D, 1, 2, 3, all. So, kya be right answer, friend? To shodik uttor hocche option B, 2 and 3 only. Dekho, এই যে আরবান কোঅপারেটিভ ব্যাংকস থাকে সে ব্যাংকসগুলো কিন্তু আরবিআই রেগুলেট করে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সুপারভিশনে রেগুলেট করা হয় আরবান কোঅপারেটিভ ব্যাংকসকে। দে আর নট সুপারভাইজড অর রেগুলেটেড বাই এনি লোকাল বোর্ডস। তো ফার্স্ট স্টেটমেন্ট ইজ অ্যাবসলিউটলি রং। আর যখনই ফার্স্ট স্টেটমেন্ট রং হয়ে যাচ্ছে বাই এলিমিনেশন মেথড উই ক্যান কাম টু দ্য আনসার, দ্যাট ইজ 2 and 3 ওনলি। ক্লিয়ার? মুভিং অন, consider the following statements. Other things remaining unchanged, market demand for a good might increase if, jodi bad baki jinish gulo unchanged thake, kono changement na ashe, tahole market e ekta jinisher demand kokhon increase korte pare. Option 1, first statement, price of its substitute increases. Second, price of its complement increases. 3, the good is an inferior good and income of the consumer increases. And 4, its price falls. এই চারটে কন্ডিশনের মধ্যে কোন কোন কন্ডিশনে মার্কেটে একটা গুডের, একটা গুডস এর ডিমান্ড বেড়ে যেতে পারে ইফ অল আদার থিংস আর আনচেঞ্জড। তাড়াতাড়ি কমেন্ট বক্সে আনসার করো। তাড়াতাড়ি কমেন্ট বক্সে আনসার করো, তারপরে আমি আনসারটা জানাচ্ছি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, 1 and 4। যদি কোনো গুডসের সাবস্টিটিউটের প্রাইস বেড়ে যায় বা কোনো গুডসের দামটা কমে যায়, ইন দ্যাট কেস ডিমান্ড অফ দ্যাট গুড মাইট ইনক্রিজ। ওকে, বাদ বাকি কেসে কিছু ডিমান্ডে ইনক্রিজ বা ডিক্রিজ হওয়ার কথা নেই, মানে ইনক্রিজ হওয়ার কোনো কথা নেই, আশা অনেকটাই কম। বাট যদি বাদ বাকি জিনিস আনচেঞ্জ থাকে আর কোনো একটা গুডসের সাবস্টিটিউটের প্রাইস বেড়ে যায় বা ওই গুডসেরই প্রাইসটা কমে যায়, ইন দিস টু কেসেস ওনলি ডিমান্ড অফ দ্যাট গুড মাইট ইনক্রিজ। ক্লিয়ার? মুভিং অন, which among the following steps is most likely to be taken at the time of an economic recession? Economic recession এর সময় কি বা which step, কোন স্টেপটা সব থেকে বেশি নেওয়ার সম্ভাবনা থাকে, কোন স্টেপ সব থেকে বেশি নেওয়ার সম্ভাবনা থাকে বাই দি গভর্নমেন্ট ডিউরিং এ টাইম অফ ইকোনমিক রিসেশন? অপশন এ, কাট ইন ট্যাক্স রেটস অ্যাকম্পেনড বাই ইনক্রিজ ইন ইন্টারেস্ট রেট। অপশন বি, ইনক্রিজ ইন এক্সপেন্ডিচার অন পাবলিক প্রজেক্টস। অপশন সি, ইনক্রিজ ইন ট্যাক্স রেটস অ্যাকম্পেনড বাই রিডাকশন অফ ইন্টারেস্ট রেটস। আর অপশন ডি, রিডাকশন অফ এক্সপেন্ডিচার অন পাবলিক প্রজেক্টস। তো এই চারটে জিনিসের মধ্যে, চারটে স্টেপসের মধ্যে কোন স্টেপসটা নেওয়া উচিত ডিউরিং দি টাইম অফ ইকোনমিক রিসেশন? তো কমেন্ট বক্সে আনসারটা বলো। So absolutely the right answer will be, friend, option B, increase in expenditure of the public project. Jakhoni
আমরা দেখি দ্যাট ইকোনমিক রিসেশনের সময় যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা হয় সেটা হচ্ছে মানুষের হাতে টাকা কমে যায়। আর যখন টাকা কমে যায় তখন গভর্নমেন্ট মানিটাকে কি করতে চায়, পুশ করতে চায় ইকোনমিতে। আর মানিকে ইকোনমিতে পুশ করার সবথেকে ইফেক্টিভ মেজার হিসাবে ইউজ করা হয় ফর কি, পাবলিক প্রজেক্টসে যে এক্সপেন্ডিচার হচ্ছে সেটাকে ইনক্রিজ করে দেওয়া, যেটা আমরা কোভিডের সময়তেও দেখেছি দ্যাট গভর্নমেন্ট পাবলিক প্রজেক্টসে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট প্রজেক্টসগুলোতে এক্সপেন্ডিচারকে ইনক্রিজ করেছিল। তো দিস ইজ দি মোস্ট লাইকলি স্টেপ টু বি টেকেন অ্যাট দ্য টাইম অফ ইকোনমিক রিসেশন। ক্লিয়ার? মুভিং অন, কনসিডার দ্য ফলোয়িং স্টেটমেন্টস। ফার্স্ট, দ্য গভর্নর অফ দ্য আরবিআই ইজ অ্যাপয়েন্টেড বাই দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট। Second statement, certain provisions in the Constitution of India give the central government the right to issue directions to the RBI in public interest. Our third statement bolche, the governor of RBI draws his power from the RBI Act. Ei tinti statement er modhe kon statements gulo correct? Prothom statement bolche, RBI er governor ke central government appoint kore. Second statement bolche that Bharater Shombidhane কিছু প্রভিশনসগুলো মেনশনড আছে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট আরবিআইকে পাবলিক ইন্টারেস্টের জন্য কোনো ডাইরেকশনস ইস্যু করতে পারে। অ্যান্ড থার্ড স্টেটমেন্ট বলছে দ্যাট গভর্নর অফ আরবিআই এর যে পাওয়ার আছে সেটা আরবিআই অ্যাক্ট থেকে ডিফাইন করা হয়। তো এই তিনটে স্টেটমেন্টের মধ্যে কোন স্টেটমেন্টসগুলো কারেক্ট আছে এটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তো তাড়াতাড়ি কমেন্ট বক্সে আনসারটা করো। অ্যাবসলিউটলি অনেকটাই আনসার করেছো, সঠিক উত্তর হবে অপশন সি, 1 and 3 অনলি। দেখো, আরবিআই কে কোনো ডাইরেকশন ইস্যু করার কোনো প্রভিশন কিন্তু সংবিধানে মেনশনড নেই। বাদ বাকি দুটো স্টেটমেন্ট যেটা আছে সেটা অ্যাবসলিউটলি রাইট, সেন্ট্রাল গভর্নমেন্ট আরবিআইয়ের গভর্নরকে অ্যাপয়েন্ট করবে, অ্যাজ ওয়েল অ্যাজ আরবিআইয়ের গভর্নরের পাওয়ারগুলো আরবিআই অ্যাক্টে ডিফাইন্ড আছে। ক্লিয়ার? মুভিং অন, ইফ ইউ উইথড্র রুপিজ 1 lakh in cash from your demand deposit account at your bank, the immediate effect on the aggregate money supply in the economy will be, jodi tumi tomar demand deposit account theke 1 lakh taka cash withdraw karo tahole money supply er upore tar ki immediate effect porbe. Option A, to reduce it by rupees 1 lakh, mane aggregate money supply 1 lakh taka diye reduce hoye jabe. Second option bolche that to increase it by rupees 1 lakh. অপশন সি বলছে টু ইনক্রিজ ইট বাই মোর দেন রুপিজ 1 lakh, আর অপশন ডি বলছে টু লিভ ইট আনচেঞ্জড। তো হোয়াট উইল বি দ্য ইমিডিয়েট ইফেক্ট অন এগ্রিগেট মানি সাপ্লাই ইফ ইউ উইথড্র রুপিজ 1 lakh ইন ক্যাশ ফ্রম ইউর ডিমান্ড ডিপোজিট অ্যাকাউন্ট? তো কী হবে তাড়াতাড়ি কমেন্ট বক্সে আনসারটা করো। অ্যাবসলিউটলি ফ্রেন্ড, রাইট আনসার উইল বি অপশন ডি, টু লিভ ইট আনচেঞ্জ। যদি তুমি 1 lakh টাকা ক্যাশে ডিমান্ড ডিপোজিট অ্যাকাউন্ট থেকে উইথড্র করে নাও তাহলেও কোনো রকমের ইফেক্ট এগ্রিগেট মানি সাপ্লাই ইন দ্য ইকোনমিতে পড়বে না, এগ্রিগেট মানি সাপ্লাইয়ের উপরে কোনো দ্য ইমিডিয়েট ইফেক্ট পড়বে না। ক্লিয়ার? মুভিং অন, গোল্ড ট্রেঞ্চ রিজার্ভ ট্রেঞ্চ রিফার্স টু, গোল্ড ট্রেঞ্চ কাকে বলা হয়? অপশন এ, আ লোন সিস্টেম অফ দ্য ওয়ার্ল্ড ব্যাংক। অপশন বি, ওয়ান অফ দ্য অপারেশনস অফ দ্য সেন্ট্রাল ব্যাংক। Option C, the credit system granted by WTO to its members. And option D, a credit system granted by IMF to its member. Kya hai right answer? Gold trench kake bola hai? Gold trench er arekta naam hocche reserve trench. Aur news e chilo gold trench ta. To question ta ektu important ho hoye jay. তো রাইট আনসার উইল বি অপশন ডি, দ্যাট ইজ আ ক্রেডিট সিস্টেম গ্রান্টেড বাই IMF টু ইটস মেম্বার। IMF নিজের মেম্বার্সদেরকে যে ক্রেডিট সিস্টেম গ্রান্ট করে সেটাকে বলা হয় গোল্ড ট্রাঞ্চ। ক্লিয়ার? মুভিং অন, ইন ইন্ডিয়া উইচ অফ দ্য ফলোয়িং ক্যান বি কনসিডার্ড অ্যাজ পাবলিক ইনভেস্টমেন্ট ইন এগ্রিকালচার? এখানে 6টা কন্ডিশনস বলা আছে, তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে দ্যাট এই কোন ইনভেস্টমেন্টগুলোকে
এই ছটা ইনভেস্টমেন্টের মধ্যে কোন ইনভেস্টমেন্টগুলোকে আমরা পাবলিক ইনভেস্টমেন্ট ইন এগ্রিকালচার হিসাবে কনসিডার করতে পারি? ফার্স্ট স্টেটমেন্ট হচ্ছে ফিক্সিং মিনিমাম সাপোর্ট প্রাইস ফর এগ্রিকালচার প্রডিউস অফ অল ক্রপস। সেকেন্ড বলছে কম্পিউটারাইজেশন অফ প্রাইমারি এগ্রিকালচারাল ক্রেডিট সোসাইটিস। থার্ড বলছে সোশ্যাল ক্যাপিটাল ডেভেলপমেন্ট। ফোর্থ ইজ ফ্রি ইলেকট্রিসিটি সাপ্লাই টু ফার্মার্স। ফিফথ ইজ ওয়েভার অফ এগ্রিকালচারাল লোনস বাই দ্য ব্যাংকিং সিস্টেম। সিক্সথ হচ্ছে সেটিং আপ অফ কোল্ড স্টোরেজ ফেসিলিটিস বাই দি গভর্নমেন্ট। তো এই ছটে ইনভেস্টমেন্টের মধ্যে কোন ইনভেস্টমেন্টসগুলো পাবলিক ইনভেস্টমেন্ট ইন এগ্রিকালচার হিসাবে ক্লাসিফাই করা যেতে পারে? অপশন তোমাদের সামনে আছে, তাড়াতাড়ি কমেন্ট বক্সে আনসারটা বলো। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দ্যাট ইজ 2, 3, and 6। কম্পিউটারাইজেশন অফ প্রাইমারি এগ্রিকালচারাল ক্রেডিট সোসাইটিস, সোশ্যাল ক্যাপিটাল ডেভেলপমেন্ট অ্যান্ড সেটিং আপ অফ কোল্ড স্টোরেজ ফেসিলিটিস বাই দ্য গভর্নমেন্ট। এই তিনটে ইনভেস্টমেন্টকে আমরা পাবলিক ইনভেস্টমেন্ট ইন এগ্রিকালচার হিসাবে ক্লাসিফাই করতে পারি। ক্লিয়ার? মুভিং অন। Which of the following factors or policies were affecting the price of rice in India in recent past? Recently, price of rice, chaler je price gulo chilo, seta ke ke kon factors ba kon policies gulo affect korchilo? First statement hocche MSP, second hocche government's trading, third hocche government's stockpiling and fourth hocche consumer subsidy. তো এই চারটে পলিসিস বা ফ্যাক্টার্সের মধ্যে উইচ ফ্যাক্টার্স ওয়ার ইফেক্টিং দি প্রাইস অফ রাইস ইন ইন্ডিয়া? তো কমেন্ট বক্সে আনসারটা করো। সো অ্যাবসলিউটলি ফ্রেন্ড, দ্য রাইট আনসার উইল বি অপশন ডি, 1, 2, 3, 4। চারটে ফ্যাক্টার্সই বা চারটে পলিসি কিন্তু প্রাইস অফ রাইসকে ডিটারমাইন করে, এফেক্ট করে। Clear? Moving on. In context of Indian economy, non-financial debt includes which of the following? Indian economy, the non-financial debts, kake bala hoy? Option, first statement is housing loans owned by household. Second is amount outstanding on credit cards. Third hoche treasury bills. So, ei tinte conditioner modhe, context er modhe, non-financial debt, কাকে কাকে বলা হইতে পারে? কমেন্ট বক্সে আনসারটা জানাও। তো সঠিক উত্তর হবে অপশন ডি, 1, 2, 3। তিনটেই কিন্তু নন ফাইন্যান্সিয়াল ডেপথে ইনক্লুড করা হয়। ক্লিয়ার? মুভিং অন। ইফ আরবিআই ডিসাইডস টু অ্যাডপ্ট দ্য এক্সপ্যানশনিস্ট মনিটারি পলিসি, উইচ অফ দ্য ফলোয়িং উড ইট নট ডু? যদি আরবিআই কোনো এক্সপ্যানশনিস্ট মনিটারি পলিসি অ্যাডপ্ট করতে চায়, তাহলে এই তিনটে কন্ডিশনসের মধ্যে, তিনটে পলিসির মধ্যে কোন পলিসিগুলোকে অ্যাডপ্ট করবে না? অপশন, ফার্স্ট স্টেটমেন্ট ইজ কাট অ্যান্ড অপটিমাইজ দ্য SLR, সেকেন্ড ইজ ইনক্রিজ দ্য MSF রেট, অ্যান্ড থার্ড হচ্ছে কাট দ্য ব্যাঙ্ক রেট অ্যান্ড রেপো রেট। এই তিনটে পলিসিজের মধ্যে কোন পলিসিকে আরবিআই অ্যাডপ্ট করবে না ওয়াইল অ্যাডপ্টিং আ এক্সপ্যানশনিস্ট মনিটারি পলিসি? তো সঠিক উত্তর হবে অপশন বি, ওনলি টু, দ্যাট ইজ ইনক্রিজ ইন MSF। MSF কে ইনক্রিজ কখনো আরবিআই করবে না ওয়াইল ডুইং এক্সপ্যানশনিস্ট মনিটারি পলিসি, ওয়াইল বাকি দুটো যেটা আছে, দ্যাট ইজ SLR কে কমিয়ে দেওয়া অ্যাজ ওয়েল অ্যাজ ব্যাঙ্ক রেট অ্যান্ড রেপো রেট কে কমিয়ে দেওয়া, এই জিনিসটা আরবিআই অ্যাডপ্ট করবে ফর ইমপ্লিমেন্টিং দি এক্সপ্যানশনিস্ট মনিটারি পলিসি। ক্লিয়ার? মুভিং অন। কনসিডার দ্য ফলোয়িং স্টেটমেন্টস। The weightage of food in consumer price index is higher than that in wholesale price index. Food er weightage consumer price index e beshi thake with compared to wholesale price index. Second bolche WPI does not capture changes in the prices of services which CPI does. WPI price of services ke change ke capture kore na, but CPI চেঞ্জ ইন প্রাইসেস কে ক্যাপচার করে। আর থার্ড বলছে দ্যাট আরবিআই হ্যাজ নাও অ্যাডপ্টেড WPI অ্যাজ ইটস কি মেজার অফ ইনফ্লেশন অ্যান্ড টু ডিসাইড অন চেঞ্জিং দ্য কি পলিসি রেটস। মানে ইনফ্লেশন কে মেজার করার জন্য এখন WPI কে অ্যাডপ্ট করেছে অ্যাজ ইটস কি, আরবিআই WPI কে অ্যাডপ্ট করেছে। এই তিনটে স্টেটমেন্টের মধ্যে কোন স্টেটমেন্টস গুলো কারেক্ট?
সঠিক উত্তর হবে অপশন এ ওয়ান এন্ড টু অনলি। দেখো আরবিআই রিসেন্টলি কনজিউমার প্রাইস ইন্ডেক্সকে নিজের কি হিসাবে অ্যাডপ্ট করেছে ফর মেজারিং দ্য ইনফ্লেশন। সো থার্ড স্টেটমেন্ট ইজ অ্যাবসলিউটলি রং, আর যখন থার্ড স্টেটমেন্ট ইজ রং আমরা সি আর ডি কে বাদ দিতে পারি, অ্যান্ড ওয়েন সি অ্যান্ড ডি আমরা বাদ দিয়ে দিই তো বাই এলিমিনেশন উই হ্যাভ টু চুজ বিটুইন অপশন এ অ্যান্ড বি, অ্যান্ড উই নো দ্যাট WPI কখনো প্রাইস চেঞ্জকে ক্যাপচার করে না, ওয়াইল CPI প্রাইস চেঞ্জকে ক্যাপচার করে। তো সেকেন্ড স্টেটমেন্ট ইজ রাইট ওয়াইল ফার্স্ট স্টেটমেন্ট ইজ অলসো রাইট, তো রাইট আনসার উইল বি অপশন এ। ক্লিয়ার? মুভিং অন। ইন দ্য কন্টেক্সট অফ ইন্ডিয়া উইচ অফ দ্য ফলোয়িং ইজ অর আর কনসিডার্ড টু বি প্র্যাকটিস অফ ইকো ফ্রেন্ডলি এগ্রিকালচার। ভারতের কন্টেক্সটে ইকো ফ্রেন্ডলি এগ্রিকালচার হিসাবে কোন প্র্যাকটিসেসগুলোকে কনসিডার করা যেতে পারে? ফার্স্ট ইজ ক্রপ ডাইভার্সিফিকেশন, সেকেন্ড ইজ লেগিউম ইন্টেন্সিফিকেশন, থার্ড ইজ টেনসিনোমিটার টেনসিওমিটার ইউজ, অ্যান্ড ফোর্থ ইজ ভার্টিক্যাল ফার্মিং। এই চারটে স্টেটমেন্টের মধ্যে, চারটে প্র্যাকটিসেসের মধ্যে কোন প্র্যাকটিসেসগুলোকে আমরা ইকো ফ্রেন্ডলি এগ্রিকালচারে ইনক্লুড করতে পারি? তো সঠিক উত্তর হবে অপশন ডি, দ্যাট ইজ 1, 2, 3, and 4। এই চারটাকেই, চারটে প্র্যাকটিসেসকেই আমরা ইকো ফ্রেন্ডলি এগ্রিকালচারে ইনক্লুড করি। ক্লিয়ার? মুভিং অন। উইথ রেফারেন্স টু কেমিক্যাল ফার্টিলাইজার্স ইন ইন্ডিয়া কনসিডার দ্য ফলোয়িং স্টেটমেন্ট। অ্যাট প্রেজেন্ট দ্য রিটেল প্রাইস অফ কেমিক্যাল ফার্টিলাইজার ইজ মার্কেট ড্রিভেন অ্যান্ড নট অ্যাডমিনিস্টার্ড বাই দি গভর্নমেন্ট। কেমিক্যাল ফার্টিলাইজার এর রিটেল প্রাইস এখন মার্কেটের উপরে বেসড আছে, গভর্নমেন্ট এটাকে অ্যাডমিনিস্টার করে না। ফার্স্ট স্টেটমেন্ট। সেকেন্ড স্টেটমেন্ট বলছে অ্যামোনিয়া উইচ ইজ অ্যান ইনপুট অফ ইউরিয়া ইজ প্রডিউস ফ্রম ন্যাচুরাল গ্যাস। অ্যামোনিয়া যেটা ইউরিয়ার একটা ইনপুট আছে সেটা আমরা ন্যাচুরাল গ্যাস থেকে প্রডিউস করি। অ্যান্ড থার্ড স্টেটমেন্ট বলছে সালফার উইচ ইজ আ র মেটেরিয়াল ফর ফসফরিক অ্যাসিড ফার্টিলাইজার ইজ আ বাই প্রোডাক্ট অফ অয়েল রিফাইনারিজ। তো এই তিনটে স্টেটমেন্টের মধ্যে কোন স্টেটমেন্টসগুলো কারেক্ট আছে? তো সঠিক উত্তর হবে অপশন বি, 2 and 3। আমি জানি এই কোয়েশ্চেনগুলো একটু হাই লেভেলের কোয়েশ্চেন আছে, তো তোমাদেরকে একটু এটা মনে হতে পারে দ্যাট এই ধরনের কোয়েশ্চেন কেন মকে করানো হচ্ছে। দেখো এই ধরনের কোয়েশ্চেন করানোর মানেটা হচ্ছে দ্যাট তোমাদেরকে একটু এখন থেকেই একটু তোমাদেরকে এই অভ্যেসটা এনে দেওয়া, যার মাধ্যমে তোমরা একটু ইনডেপথ অ্যানালাইসিসগুলো করো পড়াশোনার সময়। তাই এই একটু হার্ড অ্যান্ড ফাস্ট কোয়েশ্চেন আমি করাচ্ছি, বলতে পারো UPSC লেভেলের কোয়েশ্চেন আছে এটা, বাট যেহেতু আমরা মেন্সের জন্য করছি তো উই হ্যাভ টু বি প্রিপেয়ার ফর এভরিথিং। ক্লিয়ার? তো এর জন্য এই কোয়েশ্চেনগুলো করাচ্ছি, একটু তোমরা ভালো করে দেখবে। তো রাইট আনসার উইল বি অপশন 2 and 3। দেখো এটা মনে রাখবে দ্যাট কেমিক্যাল ফার্টিলাইজারের যে রিটেল প্রাইস আছে সেটা গভর্নমেন্ট ডিসাইড করে, মার্কেট ড্রিভেন না, এটা গভর্নমেন্ট উইল অ্যাডমিনিস্টার দি রিটেল প্রাইস। সো ফার্স্ট স্টেটমেন্ট ইজ রং, অ্যান্ড যখন ফার্স্ট স্টেটমেন্ট ইজ রং উই ক্যান এলিমিনেট অপশন এ অ্যান্ড অপশন ডি। আর তারপর বি আর সি এর মধ্যে যদি দেখতে যাই তো এটা আমরা জানি অ্যামোনিয়া ইজ আ ইনপুট অফ ইউরিয়া, অ্যান্ড এটাকে আমরা ন্যাচুরাল গ্যাস থেকে প্রডিউস করি, অ্যাজ ওয়েল অ্যাজ দ্য থার্ড স্টেটমেন্ট যেটা বলছে সালফার, যেটা একটা র মেটেরিয়াল আছে ফর ফসফরিক অ্যাসিড ফার্টিলাইজার, ইট ইজ অলসো অবটেইনড বাই অ্যাজ আ বাই প্রোডাক্ট অফ অয়েল রিফাইনারিজ। তো 2 and 3 বোথ দ্য স্টেটমেন্ট আর কারেক্ট, ওয়াইল স্টেটমেন্ট ফার্স্ট ইজ রং। ক্লিয়ার? তো আনসার হবে বি, 2 and 3 অনলি। নেক্সট কোয়েশ্চেন, ইন্ডিয়ান গভর্নমেন্ট বন্ড আর ইনফ্লুয়েন্স বাই উইচ অফ দ্য ফলোয়িং। ইন্ডিয়ান গভর্নমেন্টের বন্ড ইল্ড কে ইনফ্লুয়েন্স কারা কারা করতে পারে? ফার্স্ট অ্যাকশনস অফ দ্য US ফেডারেল রিজার্ভ, সেকেন্ড অপশন অফ দ্য অ্যাকশনস অফ দ্য RBI, অ্যান্ড থার্ড ইনফ্লেশন অ্যান্ড শর্ট টার্ম ইন্টারেস্ট রেট। এই তিনটে কন্ডিশনসে মধ্যে কোন কন্ডিশনসগুলো ইন্ডিয়ান গভর্নমেন্ট বন্ড ইল্ডসকে ইনফ্লুয়েন্স করতে পারে? তো সঠিক উত্তর হবে অপশন 1, 2, 3, তিনটেই। ইন্ডিয়ান গভর্নমেন্ট বন্ড ইল্ডস উইল বি ইনফ্লুয়েন্সড অর আর ডিপেন্ডেন্ট অপন অল দ্য থ্রি থিংস, দ্যাট ইজ অ্যাকশনস অফ ইউনাইটেড স্টেট ফেডারেল রিজার্ভ, অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাকশনস অফ RBI, অ্যান্ড ইনফ্লেশন অ্যান্ড শর্ট টার্ম ইন্টারেস্ট রেট। ক্লিয়ার? মুভিং অন। অ্যালং উইথ বাজেট, এই কোয়েশ্চেনটা আমি প্রিভিয়াস ক্লাসেও করিয়েছিলাম, তো তোমরা ওইখান থেকে দেখে নিও। 19th question, answer ta bole dicchi that FRMBA, that is Fiscal Responsibility and Budget Management Act 2003 er bhittitei the macroeconomic framework statement publish kora hoy in front of the parliament by the finance minister. Clear? Last question, with reference to water credit consider the following statement,
It puts microfinance tools to work in the water and sanitization sector. Second, it is a global initiative launched under the aegis of the World Health Organization and World Bank. And third, it aims to enable the poor people to meet their water need without depending on subsidies. So, water credit scheme er ব্যাপারে যে তিনটে স্টেটমেন্ট দেওয়া আছে এই তিনটে স্টেটমেন্টের মধ্যে কোন স্টেটমেন্টস গুলো কারেক্ট তো সঠিক উত্তর হবে অপশন সি 1 এন্ড 3 ওয়াটার ক্রেডিট যে স্কিমটা হচ্ছে এটা একটা মাইক্রো ফাইন্যান্স টুল আছে যেটা ওয়ার্ক ইয়ে which will work as a tool for water and sanitization sector as well as aim of water credit scheme is to enable poor people to meet their water need water need কে meet করার জন্য পুয়ার পিপলদেরকে ইনেবল করা এটা হচ্ছে এইম অফ দি ওয়াটার ক্রেডিট স্কিম সো দ্যাটস ইট ফর টুডে ফ্রেন্ড আজকের সেটের 20 কোয়েশ্চেন এখানেই শেষ হলো সো নেক্সট ক্লাসে আগেন আমরা ইকোনমিকটাই করব ইন সেট নাম্বার 50 সেখানে কোয়েশ্চেনের লেভেল আমি একটু কমিয়ে দেব ওকে সো টিল দ্যাট টাইম অল দ্য ভেরি বেস্ট ভালো করে পড়াশোনা করো মিট ইউ ইন দ্য নেক্সট ক্লাস থ্যাংক ইউ জয় হিন্দ